নমস্কার দর্শক বন্ধুরা, আমি মুমেন্টস ডি অপর্ণা বলছি। আমি আবার ভ্রমণে বেরিয়ে পড়েছি। এবারে আমার গন্তব্য কিছু ঐতিহাসিক স্থান, যেগুলি আমি আপনাদের সামনে একটি একটি করে ভিডিও তুলে ধরব। আশা করি আপনাদের ভালো লাগবে এবং সমস্ত ভিডিওগুলোই আমি একটি একটি করে আলাদা আলাদা করে তুলে ধরব। তার কারণ বা উদ্দেশ্য হলো সেগুলি ঐতিহাসিক জায়গা এবং আমার মনে হয় একটু আপনাদের বুঝিয়ে বললে বা দেখালে আপনাদেরও ভালো লাগবে। এবারে আমাদের ভ্রমণের গন্তব্য তিনটি জায়গা, দিল্লি, আগ্রা এবং রাজস্থানের জয়পুর, যেটিকে গোল্ডেন ট্রায়াঙ্গেল বলে। আমরা চলেছি হিজলি স্টেশনের উদ্দেশ্যে। এটি খড়গপুর স্টেশনের খুব কাছেই পড়ে। আমাদের ট্রেন ভুবনেশ্বর টু দিল্লি রাজধানী এক্সপ্রেস, ওটি হিজলি স্টেশনেই আসে এবং সেখান থেকেই আমরা যাব ওই ট্রেনে। এটি হলো খড়গপুর আইআইটি। খড়গপুর আইআইটির ঠিক গেটের ডান দিকে যে রাস্তাটি, তার সামনেই পড়ে হিজলি স্টেশন। আমরা ডান দিকে চলে এসেছি আর ঠিক এখানেই হিজলি স্টেশন কাছাকাছি। আমরা হিজলি স্টেশনের একদম সামনে এসে গেছি। এই সামনেই হলো হিজলি স্টেশন। হিজলি স্টেশন আমি স্টেশনে চলে এসেছি। এই আমাদের স্টেশন। আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক দিন, শেয়ার করুন এবং কিছু জানার থাকলে কমেন্ট বক্সে অবশ্যই জানান। অনেকেই জানেন না যে ভুবনেশ্বরের উপর দিয়ে আসা অনেক এক্সপ্রেস ট্রেনই খড়গপুরে আসে না, এই হিজলি স্টেশনের ওপর দিয়েই যায়। তাই আমাদের ভুবনেশ্বর দিল্লি যে রাজধানী, সেটিও কিন্তু খড়গপুরের ওপর দিয়ে যায় না, এই হিজলি স্টেশন দিয়েই যায়। আমাদের ট্রেন এসে গেছে, এবার আমাদের নতুন যাত্রা শুরু। আমরা হিজলি স্টেশন ছেড়ে যাত্রা শুরু করলাম দিল্লির উদ্দেশ্যে। আমাদের ট্রেন ছিল দুপুর 2টোয় এবং পরের দিন সকাল 10:15 দিকেই আমরা নিউ দিল্লি পৌঁছে গিয়েছিলাম। আমাদের ট্রেন কিন্তু লেট ছিল না, মোটামুটি ঠিকঠাক টাইমেই আমরা পৌঁছে গিয়েছিলাম। এখানে রাজধানীর খাবার যেহেতু আমাদের টিকিটের সঙ্গেই ছিল, তাই আমাদের কোনো সমস্যা হয়নি। কিন্তু খাবারের মান খুব ভালো না হলেও খারাপ ছিল না। বাথরুম যেটা বলে টয়লেট, সেটি কিন্তু মোটেই ওরা পরিষ্কার করেনি। অনেকবার বলার পরে ওদের লোক এসে পরিষ্কার করে গিয়েছিল। এটি নিউ দিল্লি রেলওয়ে স্টেশনের বাইরের দিক, এটা পাহাড়গঞ্জ এলাকার দিক। নিউ দিল্লি রেলওয়ে স্টেশন থেকে আমি যেহেতু পাহাড়গঞ্জ এলাকায় হোটেল ভাড়া নিয়েছিলাম, তাই আমি সেই দিকেই বাহির হয়েছি। আপনারা আগে থেকে জেনে নেবেন কোন দিকে হোটেল ভাড়া নিয়েছেন, তাহলে স্টেশনের সেই দিকেই বাহির হবেন, তাতে আপনাদের যেতে সুবিধে হবে। আমাদের হোটেলটি নিউ দিল্লি রেলওয়ে স্টেশন থেকে খুব কাছেই ছিল
এই পাহাড়গঞ্জ এলাকাটি নিউ দিল্লি রেলওয়ে স্টেশনের খুব কাছে এবং এখানে প্রচুর পরিমাণে হোটেল পাওয়া যায়। এখান থেকে যাতায়াতের ব্যবস্থাও খুব ভালো। এখানে অটো, টোটো, গাড়ি আপনি সব কিছু পেয়ে যাবেন অতি সহজেই। তাই আমরা এই জায়গাটাকেই পছন্দ করেছিলাম। এই আমাদের হোটেল উপ্পল ইন্টারন্যাশনাল। হোটেলের ব্যবস্থাপনাও খুব ভালো ছিল এবং হোটেল কর্তৃপক্ষ দেওয়া যে পরিষেবা খুবই ভালো ছিল। আমরা কিন্তু সমস্ত জায়গায় ঘুরতে যাই, আমরা কিন্তু মেক মাই ট্রিপ থেকেই হোটেল বুক করি এবং এই হোটেলটিও আমরা মেক মাই ট্রিপ থেকেই বুক করেছিলাম। নিউ দিল্লিতে আপনারা যদি ঘুরতে আসুন বা কোনো রকম কাজে আসুন, আমি বলবো আপনারা অবশ্যই এই পাহাড়গঞ্জ এলাকাটা চয়েস করুন, কারণ এখানে আপনারা সব রকম দামে আপনাদের মনের মতন হোটেল পেয়ে যাবেন এবং প্রত্যেকটা হোটেলেরই ব্যবস্থাপনা এখানে খুব ভালো। এখানে কোনো সমস্যা হবে বলে আমার মনে হয় না। এই পাহাড়গঞ্জ এলাকাটাই আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিলাম। আমার ভিডিওগুলি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করুন, লাইক দিন, শেয়ার করুন এবং কিছু জানার থাকলে আবারও বলছি আপনারা ইনবক্সে লিখুন। দিল্লিতে আপনি এখানে প্রচুর বাঙালি হোটেল পাবেন। আমাদের যে হোটেলটি তার কাছাকাছি এই হোটেলটি ছিল, আমরা এই বাঙালি হোটেলেই খাবার খেয়েছিলাম। আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আমার পরবর্তী ভিডিও লালকেল্লা উপরে, সেটি আমি খুব শীঘ্রই নিয়ে আসছি আপনাদের কাছে।